সালামু আলাইকুম বন্ধুরা, আজকে ফ্রাইডে। এটা একটা অফার চলতেছিল আমাদের 13,500 টাকা এক্সপিরিয়া 5। এটা হচ্ছে 6 জিবি র্যাম 64 জিবি মেমোরি। 6 জিবি র্যাম 64 জিবি মেমোরি। হ্যাঁ, এই ফোনটা ভাইয়া হচ্ছে আমাদের অনলাইন পেজে দেখে চলে আসছে। তো আমরা এখন হচ্ছে এটার ওয়াটারপ্রুফ চেক করবো। হ্যাঁ, ওকে, আসেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা অন করে দেন, এটা সব থেকে বেটার হয়। ওই যে ভিডিওটা চালু করে দিলাম হ্যাঁ ভাইয়া, দিলাম। হ্যাঁ, ওকে ওকে, বিসমিল্লাহ। 18 সেকেন্ড হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা ওকে। কত চাই? হ্যাঁ, 300 টাকা, আমি তো জানি।